দেখ আমার স্পাইডারম্যান ক্যান্ডি, আর এই দেখ আমার মোটু পাতলু ক্যান্ডি। আমার কাছে নেই, তোর কাছে ক্যান্ডি নেই, তুই তো ফকির নীতি, আমাদের সাথে আর কখনো খেলতে আসবি না। ঠিক আছে, আমি এই অপমানের বদলা একদিন নেবই। মন্টু কাকু আমাকে নারকেল দিয়ে একটা ক্যান্ডি বানিয়ে দাও। আমার কাছে ক্যান্ডি না থাকে, আমার বন্ধুরা আমাকে ওদের সাথে খেলতে দেয়নি। আরে তুই কি বলিস, সাধারণ একটা ক্যান্ডির জন্য ওরা তোকে খেলতে নেয়নি? আজকে তোকে আমি অনেক সুন্দর একটা ক্যান্ডি বানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এই নে ছোটকু তোর ক্যান্ডি। ধন্যবাদ মন্টু কাকু, দাঁড়াও আমি ওদের গিয়ে দেখিয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমার ক্যান্ডি তোমাদের থেকে কত বড়।